নমস্কার বন্ধুরা, মামনিস লিটল কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি কাসুন্দি চিকেন। এটা রুটি, গরম ভাত দুটোতেই ভালো যাবে। এটা বানানোর জন্য আমি 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এপাশে 700 গ্রাম মাংসতে আমি লবণ, হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তাতে এই পেস্ট দিয়ে আবার একটু ম্যারিনেট করে 1 ঘন্টা ঢেকে রাখলাম। এপাশে কড়াই তেল গরম হয়ে গেছে, তাতে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। ব্যাস, এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। রান্নাটা আমি সরষের তেলে বানাচ্ছি, আর এই সময় গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এটা একটু ঢেকে দিয়ে একটু ভেজে নিলাম। এবার এর উপর আমি পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্ট করা ছিল। এখানে রসুনের ভাগটা বেশি আছে, সেই পেস্টটা আমি এর উপর দিয়ে দিলাম। দিয়ে আবার একটু এটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর হলুদ, এবার যার প্রয়োজন মনে করবে লবণ দিয়ে 5 মিনিট কষে নিতে হবে। এর উপর আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি সবগুলো। গ্যাসটা আমি মিডিয়াম করে রেখেছি, দেখতে রাখতে হবে যেন না নিচে এটা বসে যায়। এই সময় জল প্রয়োজন নেই, যদি দরকার মনে করো সামান্য দিতে পারো, কারণ এটা টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল, তাই জল খুব একটা বেশি প্রয়োজন হবে না। আমি এখানে সামান্য একটু হালকা গরম জল দিয়েছি। এই দেখো, এবার আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা আমি আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটা আমি ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখো, এটা প্রায় হয়ে গিয়েছে। এবার এতে আমি এই রেসিপির মেন উপকরণ কাসুন্দি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ কাসুন্দি দিয়েছি। কাসুন্দিটা দেওয়ার পর আবার একটু ভালোভাবে আমি সব কিছু কষিয়ে নিচ্ছি। দেখো, এটা প্রায় হয়ে গিয়েছে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি এটা এবার একটু ঢেকে দেব। ব্যাস, রেডি আমার আজকের রেসিপি কাসুন্দি চিকেন। দেখো, এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।